নিচের দিকটা ফেটে গেছে তো। পেছনে ঘুরবে না। হ্যাঁ, ছোটো করবো না না, আমি বলে দেবো তোমার, আমি বলে দিলে আমি একবার অনেক বছর আগে চুল কেটেছিলাম, ছোটো করে দিয়েছি। এরকম বলেছে কোথায় কেটেছো? অনেক বছর আগে। না, আমি তোমাকে দেখিয়ে নেবো, যতটা বলবে আমি ততটাই কাজ। কবে শ্যাম্পু করেছো বলো তো? আমি কালকে করেছি। আটকে যাচ্ছে, একদিন শ্যাম্পু করলেই আটকে যায় গো। এরপরে দুটো কি তিনটে থাকবে, ঠিক আছে? একটা বাচ্চা আসে এখানে মায়ের সঙ্গে, ও খুব জোয়ান করে। সেই বাচ্চাটাই মনে হয় না, সে আসে আজকে এখন না না একটা মেয়ে তো ওই সুপ্রিয়া মেয়ে মাধবী জোয়ান সুপ্রিয়া মেয়ে একটা বাচ্চা এসেছিল না, ওরে বাবা সে এক কোটি টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই সুপ্রিয়া মেয়ে ছেলে ছেলে ওই বউটা। ও আচ্ছা, ওই যে ওই হ্যাঁ ওই হ্যাঁ হাউজিং ও খেয়েছে। খেয়ে নিয়েছি। জট পড়ে না খালি? কন্ডিশনার দাও না, তাহলে কন্ডিশনার দিতে হবে তো, হেয়ার মাস্ক লাগাতে হবে, কন্ডিশনার দিতে হবে, তবে তো স্মুথ থাকবে চুলটা। সবার তো উঠছে চুল, চুল উঠবে না তাহলে গজাবে কি করে? তার জন্য তো অনেক ট্রিটমেন্ট আছে, সেগুলো তো করতে হবে। ওইটাই, ওই তো ওই জন্যেই তো। আর ওদের আর কি দোষ বলো, ওই যেটুকু খেতে দেওয়ার, এবারে এক একটা এতে হয়, সবসময় তো ওঠে না। মানে কি বলবো, ঘর থেকে বের হওয়ার উপায় নেই। একবার ঘর থেকে বেরোলেই হয়। কেউ বাদ দেয় না, মা থেকে, ভাই থেকে, ভাইয়ের বউ থেকে, সবাই না, ছেলে মেয়ে থেকে, সব কটা।
DPU 200। हाँ, हल्का हल्का करेंगे तो 150। हल्का कीजिएगा तो 150। हाँ, ना जैसे कि आगे लेजर और पीछे यू, वो तो बहुत पड़ जाएगा। आगे लेजर और पीछे यू माने 300 रुपया पड़ेगा। उसमें क्या कीजिएगा, आगे तो थोड़ा सा कटना पड़ता वही एक वन लेंथ करने से ही 100। এটা উপরে কাটছি, হ্যাঁ, যেন ভেবো না যে নিচে আমার ঠিক সব কেটে দিয়েছি। নিচে যতটা দেখিয়েছি ততটাই কেটেছি। এটা শুধু স্টেপ করবো। এবার একটু নিচটা ভলিউম হবে, ঘন লাগবে। চুলটা বন্ধ হয় না কেন? আর চুলগুলো একটু কালি কালি টাইপের, পাখি পাখি টাইপের। একজন হলে তো একটু দাঁড়াবে, আরো ভাগ্য ভালো হলে পেয়ে গেছে একটু বসতে হবে না বসলে হবে? ওইখানে নিয়ে চলে গেছে। হ্যাঁ, আমি আইব্রোস করছি, eyebrow করছি। একদিন ভালো বসাই ওর আবার একটু শুরু করতে হলো বারবার। হ্যাঁ, ওই জন্য তো আবার যেই বলেছে আমি বলি তাহলে ওইটাই নিয়ে চলে যাই, নাহলে বসিয়েছিলাম যে ওই দিকটা হয়ে গেলে ও শুরু করে ভালো ডান দিকটা একটু শুরু ও একটু সরুই করে। হ্যাঁ, না যা মোটা হয়েছিল না, ভেবেছিলাম মোটা করবো, কিন্তু ওর এইখানে নেই। তা কি মানে ওখানে তুলেছিল নেই বলেই তোর কাটিংটা ওরা বড় গজায় না দেখতে পাবে। বলি কি কাট করছে এটা? এটা নিচটা একটু স্টেপ লংয়ের মধ্যে। লংয়ের মধ্যে রাখবে, নিচটা একটু স্টেপ। সবসময় আমি শুনি ঠিক আছে। ঠিক আছে শুনবো, ঠিক আছে। ঠিক ঠিক আছে, আছে। ঠিক আছে, ঠিক আছে। এটাই শুনতে চাই। তোর বাড়ির বাচ্চারা ঠিক বোঝে। ওরা জানে তাই বোঝে। শুধু নিচটাই করছি কিন্তু স্টেপ, হ্যাঁ, বেশি উপরে তুলবো না তো, বলো। একটু সামনে তো বেশি। এটা কি ওপর দিকে তুলবো? আমি সেই মতোই করে দিলাম, শুধু নিচটা। ভালো লাগছে, ঠোকা হয়েছে অনেক। আমি বাড়বে নাকি টাকা? না না না, বাড়বে না, টাকা বাড়বে না। যতই তুমি স্টেপটা করো না, ঠিক আছে।
অনেকটা খুশকি সোজা থাক। কে করলে যেন আমাদের সকালে একটা দিদি করেছি। হ্যাঁ খুশকির জন্য। আজকে হ্যাঁ না কালকে কি না করে দিয়ে দিয়েছে দেখ না, অয়েল দিয়ে থাকতে পারে না, অয়েল দিয়ে দিয়েছে। সেটিং করবো কি করে? অয়েল দিয়ে থাকলে হবে না, সেটিং ভালো কোনো রকমের করে দিচ্ছি, ভালো সেটিং হবে না। আর ওটা সামনেটা কত খুলে দেখবে। হ্যাঁ ঠিক আছে, বাকি তাহলে শ্যাম্পু করে দিও। অয়েলের ডাব্বাটা নিয়ে আসবে। কেন অয়েলটা দিই না চুলটা তোমার দেখাতে পারবো না ভালো করে। হ্যাঁ যেরকম তুমি ফোনে দেখো সেরকম লুক আসবে। আমি তো করে দেবো ঠিকঠাক, কিন্তু কোনো সেরকম অয়েল কাটিং তো ঠিকঠাক করে দিয়েছি। এবার এরকম মাদলেও এরকম মাদলে দেখেছো কত সুন্দর দিদি লাগছে। এগুলো ছোট ছোট চুল বেরিয়েছে না? হ্যাঁ বুঝিয়েছি। ওগুলো দেখো চুল বললাম না, না ওইগুলো উঠলে বাজাবে কি করে? উপরে থাকে তো ওই জন্য আমি তেল দিয়ে এগুলো এবার আমি ঘেমে যাচ্ছি গরমে। গরম লাগছে না? হ্যাঁ এইবার আমার গরম লাগছে। না না আমাদের ওদিকে গরম আছে। আমরা এইগুলো যে পরে আছি, তারপর ডায়ার চালাচ্ছি। ওই নবপল্লীর পর থেকে ঠান্ডা আছে, এই দিকটা দেখলাম যত আসছে দেখি গরম কম। কলকাতায় এমনি ফেসিয়াল করলে না তো গরম। এমাসে ফেসিয়াল করলে না কেন? শুধু হেয়ার কাটিং করে চলে যাচ্ছ। করবে করবে পরে পরে। এরকম কোনো ব্যাপার নেই যে মাসিং করতে হবে না আমার। প্রোগ্রাম আছে তাহলে এখন ঠান্ডা আছে চিন্তা কাটবে। বিয়ে বাড়ি আছে, তারপরে একটা দাদু শ্রাদ্ধ আছে, সব একসাথে কাটিয়েছে। তারপরে গৃহবার্ষিকী আছে, তারপরে একটা গৃহপ্রবেশ আছে, অনেক প্রোগ্রাম লাইন দেওয়া আছে প্রোগ্রাম। তাহলে চলে এখন করবো না, দেখ দাদু শ্রাদ্ধে তারপরে পরে করবো স্পেশাল। এখন দাদু দেখে দুঃখ পাবে, দেখো। দেখ চুলটা কাটি বলবে আমার এতে হ্যাঁ ফেসিয়াল করেছি, শ্রাদ্ধতে তো চুল কাটতেই হয়, তাই দুঃখ প্রকাশ করবি তবে। এই জন্য দাদুরা মারা গেলে সব করে মানে আমার দাদু তো মানে আমাদের পাশের বাড়ি দাদু, দাদু কি হয়েছে নিজের দাদুর মতনই দাদু, মানে এরকম না না পাশের বাড়ি মানে বাপের বাড়ি রামকৃষ্ণনগর, ওই পাশের বাড়ির দাদু। বাপের বাড়ির দাদুরা তো ছোটবেলা থেকেই দেখে না, সেই হ্যাঁ দাদুর মতো ছোটবেলাতে যবে দিয়ে আমরা সেই ভাড়াতে একটা বাড়ি করার কত আগে আর খুলবে না এর থেকে বেশি, অনেক দিয়েছে, আমি আয়না দিয়ে দেখিয়ে দিচ্ছি। তেল দিয়েছো না, এক হ্যাঁ। তেল দিয়ে সর্বনাশ করেছে। হ্যাঁ ওই যে দিয়ে ফেলে দেখি পেছনে একটু সরে আসো, আরে স্কুলে যাবো তো, পেছনে পেছনে সরে আসো, সরে আসো। নাহলে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখি, হ্যাঁ হ্যাঁ একটু নাড়া দাও দেখি চুলটা, ঠিক আছে, এর থেকে বেশি আর হবে না। দেখি ছাড়ো, দাঁড়াও আমি দুদিকে ধরিয়ে একটু, তুমি আয়নায় মনে হচ্ছে দেখতে পাবে, দেখতে পাচ্ছ? ওই আয়না দেখতে পাচ্ছ? হ্যাঁ এর থেকে বেশি আর হবে না।